আহ, জ্যৈষ্ঠ মাসের এই তপ্ত দুপুরে আমার গায়ের সোনালি আভা দেখে সূর্যও যেন লজ্জা পাচ্ছে। তোমরা সবাই শোনো, আমি শুধু স্বাদে মিষ্টি নই, আমার গন্ধে বাতাসও মাতাল হয়ে যায়। ল্যাংড়া, হিমসাগর, ফজলি, আমার কত নাম, কত রূপ। এই বাগানের সিংহাসন একমাত্র আমারই প্রাপ্য, কারণ আমি ফলের রাজা, যার আগমনে মানুষের ঘরে ঘরে উৎসব শুরু হয়ে যায়। ও আম ভাইয়া, তুমি নিজেকে রাজা ভাবো, কিন্তু ভুলে যেও না, আমি হলাম এই বাগানের একমাত্র রাজকুমারী। আমার গায়ের এই গোলাপি রং আর ফেটে পড়া যৌবন দেখার জন্য মানুষ সারা বছর অপেক্ষা করে। আমার স্থায়িত্ব কম হতে পারে, কিন্তু যে কটা দিন আমি থাকি, মানুষের জিভে জল আর মনে আনন্দ দুটোই আমি একাই দখল করে রাখি। হ্যালো এভরিওয়ান, তোমরা লোকাল পলিটিক্স নিয়ে বড্ড ব্যস্ত। আমার দিকে তাকাও, আমি ইন্টারন্যাশনাল স্টার। ডাক্তাররা পর্যন্ত আমাকে ভয় পায়, কারণ অ্যান অ্যাপল আ ডে কিপস দ্য ডক্টর ওয়ে। আমার গায়ে ওই চকচকে ওয়্যাক্স করা স্কিন আর পারফেক্ট শেপ, এটাই তো আভিজাত্য। ফ্রিজের এসি ছাড়া আমি থাকতেই পারি না। আপেল ভাইয়া ঠিকই বলেছে, আমরা বিদেশি ফলেরা হলাম মডার্ন যুগের প্রতীক। লিচু আপা, তুমি তো শুধুই গোলগাল, কিন্তু আমার শেপটা দেখেছ, একদম হার্ট শেপড। প্রেমিক প্রেমিকারা আমাকে দেখলে ভালোবাসার কথা ভাবে। আমি কেকের ওপরে বসি, আইসক্রিমের সাথে মিশি, আমার স্টাইলটাই আলাদা। তোমরা সবাই অনেক বড় বড় কথা বলছো, কিন্তু আমি ভাই মাটির মানুষ, মানে মাটির ফল। আমার কোনো জৌলুস নেই, শক্ত খোসা নেই। আমি 12 মাসি, গরিবের বন্ধু। খিদে পেলে আমিই সবার আগে এগিয়ে আসি। আমার মনটা লিচুর শ্বাসের মতোই সাদা, কিন্তু হায়, লিচু তো আমার দিকে ফিরেও তাকায় না। আরে রাখ তোদের প্রেম আর রূপচর্চা। আমি পেয়ারা, শক্তের ভক্ত, নরমের জম। দাঁত শক্ত করতে আমার জুড়ি নেই। তোরা সব নরম ফলেরা একটু আঘাতেই গলে যাস, আর আমাকে চিবিয়ে খেতে গেলে মানুষের চোয়াল ব্যথা হয়ে যায়। মধ্যবিত্তের পকেটে আমিই তো সেরা নাস্তা। আহা, তোমরা কেন এত ঝগড়া করছো? আমরা সবাই তো এক পরিবারের। আমার দিকে দেখো, আমার গায়ের রং দেখে ভোরের সূর্যও খুশি হয়। আমার প্রতিটি কোষ আলাদা করা যায়, অর্থাৎ আমি সবাইকে ভাগ করে খাওয়ার শিক্ষা দিই। শীতে যখন সবাই ঠকঠক করে কাঁপে, তখন আমি তাদের শরীরে উষ্ণতা আর ভিটামিন সি পৌঁছে দিই। তোমরা সবাই ফর্সা হওয়ার বড়াই করছো, কিন্তু কালো রঙের যে একটা আলাদা গ্ল্যামার আছে, সেটা আমি ছাড়া কে বুঝবে? আমার রস একবার যে খেয়েছে, তার জিভ রঙিন হতে বাধ্য। আমি সহজলভ্য, আমি মাটির কাছাকাছি থাকি, তাই আমার মধ্যে কোনো অহংকার নেই। সব থামো, আমি ডাক্তার হিসাবে বলছি। তোমাদের এই মিষ্টি আর রূপ শরীরের 12টা বাজায়। আমি খেতে কষ ও তেতো হতে পারি, কিন্তু শেষে যে জল খায়, তার কাছে আমিই অমৃত। যৌবন ধরে রাখতে চাইলে আমার কাছে আসতেই হবে। রূপের বড়াই মিথ্যে সবই দিন ফুরালে ছাই, গুণের কদর চিরজীবন শুনো বলি তাই। রাজা রানী সাজো যত মাটির তলে শেষ, ভালোবাসায় বাঁধলে বাসা থাকবে ভালো বেশ। থাকবে ভালো বেশ। লিচু সোনা, তুমি কি জানো এই জ্যৈষ্ঠ মাসে আমাদের মিলনটা বিধাতার লিখন? আমার এই সোনালি রসের সাথে তোমার ওই ধবধবে সাদা শ্বাস মিলেমিশে একাকার হলে যে স্বাদ তৈরি হবে, তা অমৃতের চেয়েও বেশি। এসো, আমরা দুজনে মিলে ম্যাঙ্গো লিচু স্মুডি হয়ে যাই। ইস, আম ভাইয়া, তুমি বড্ড ফাজিল। তোমার রস তো গড়িয়ে পড়ছে, আগে টিস্যু দিয়ে মুখ মোছো। তাছাড়া তোমার পেটে তো বিশাল একটা আঁটি, আমার পেট তো ছোট। তোমার সাথে আমার ঠিক জমবে না। আমি চাই এমন কাউকে যে দেখতে স্মার্ট এবং যার গায়ে বিদেশি সুবাস আছে। লিচু, ও লিচু, তুমি আমের ওই পিচ্ছিল কথায় ভুলো না। ও তো সিজনাল প্রেমিক, কদিন পরেই পচে যাবে। আর আমি সাগর কলা, আমি সবরি কলা, আমি সারা বছর তোমার পাশে থাকব। আমার খোসা দিয়ে তোমাকে রোদ বৃষ্টি থেকে আগলে রাখব। আমার মনটা অনেক নরম, প্লিজ আমাকে ফেরিও না। ও মা গো, কলার সাহস তো কম না। তুমি হলে হাড়বিহীন লিকলিকে একটা ফল।
তোমাকে দেখলে আমার হাসি পায়, প্রেম আসে না। তোমার গায়ে হলুদ ছোপ ধরে গেছে, তুমি বড্ড সেকেলে। আমার স্ট্যাটাসের সাথে তুমি একদমই যাচ্ছ না। আহারে কলা ভাই, তুমি কেন লিচুর পিছনে সময় নষ্ট করছো? ও তো আপেল ভাইয়ের দিকে তাকিয়ে আছে। তুমি বরং আমার সাথে ফ্রেন্ডশিপ করো। আমরা দুজনেই নরম স্বভাবের, আমাদের জুটিটা মন্দ হবে না। যদিও তুমি একটু ওল্ড ফ্যাশনড, তবু আমি তোমাকে গ্রুম করে নেব। হেই বেবি, তুমি কেন এই লোকাল ফ্রুটের সাথে কথা বলছো? ওরা কি আমাদের কালচার বুঝবে? আমার সাথে চলো, আমরা কোল্ড স্টোরেজে গিয়ে চিল করব। আমার গায়ে যে স্টিকার লাগানো আছে ওটাই আমার ব্র্যান্ড ভ্যালিউ। লিচু, তুমিও চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো। ওই ফিরিঙ্গি আপেল, তোর ব্র্যান্ড ভ্যালু ধরে জল খা। আমার একটা কোষের ওজন তোর পুরো শরীরের সমান। তুই আমার দেশে এসে আমার ভাই ব্রাদারদের অপমান করছিস। বেশি বাড়াবাড়ি করলে আমার আঠা দিয়ে তোর ওই সানগ্লাস আমি পার্মানেন্টলি আটকে দেব। কাঁঠাল মামা খেপেছে। আপেল ভাই, সাবধান। কাঁঠাল মামার আঠায় একবার আটকালে কিন্তু আর ছুটে যেতে পারবে না। তখন তোমার নাম হবে আপেল কাঁঠালের ভর্তা। আর লিচু আপা, তুমিও বেশি ভাও দিও না, শেষে দেখবে পোকা তোমাকে খেয়ে ফেলেছে। তোমরা এত দ্রুত কথা বলো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রেম কি বাজারের আলু পটল যে চাইলেই কেনা যায়? আমার শরীরটা দেখো, কত এবড়ো খেবড়ো, কিন্তু ভেতরে আমি কত মিষ্টি সেটা দেখার মতো চোখ তো লিচুর নেই। আতা ভাই, প্রেম হলো একটা দানাদার কষ্টের নাম। একে ভাঙলে শুধুই রক্তক্ষরণ হয়, যেমন আমাকে ভাঙলে লাল রস বের হয়। লিচু রূপের মোহে অন্ধ হয়ে আছে, সে কলার সত্যিকারের ভালোবাসা দেখতে পাচ্ছে না। একদিন যখন রূপ ঝরে যাবে তখন সে বুঝবে। শোনো সবাই, আজ আমরা একটা চূড়ান্ত ফয়সালা করব। এই বাগানে আসলে সেরা কে, রূপ নাকি গুণ? আম, তুমি শুরু করো, তোমার সপক্ষে যুক্তি দেখাও, কিন্তু কোনো মিথ্যে বলা যাবে না। এ আর নতুন কি বিচারক মশাই, আমিই সেরা। কাঁচা অবস্থায় আমি চাটনি হয়ে জিভে জল আনি, আর পাকা অবস্থায় আমি জুস হয়ে প্রাণ জুড়াই। আমার রং, রূপ, স্বাদ সবই পারফেক্ট। আমাকে ছাড়া বাঙালির গ্রীষ্মকাল অসম্পূর্ণ, তাই আমি শ্রেষ্ঠ। অবজেকশন। ভাই, তুমি সুন্দর হতে পারো, কিন্তু তোমার দাগ কাপড়ে লাগলে ওঠে না। আর আমাকে দেখো, আমি কালো হলেও গুণবতী। ডায়াবেটিস রোগীরা আমাকে মাথায় করে রাখে। আমি শুধু স্বাদ দিই না, আমি মানুষকে সুস্থ রাখি। এটাই কি বড় গুণ নয়? হেলথ নিয়ে কথা বললে আমি উইনার। আমাকে খেলে দাঁত ভালো থাকে, হার্ট ভালো থাকে, আর আমাকে টেবিলের ওপর সাজিয়ে রাখলে ঘরের শোভা বাড়ে। অতিথি এলে সবার আগে আমাকেই কেটে দেওয়া হয়, এটাই আমার ক্লাস। ক্লাস তো আমারও আছে। আমাকে দেখলেই মানুষের রোম্যান্টিক মুড অন হয়ে যায়। আমি দেখতে ছোট হতে পারি, কিন্তু আমার দাম অনেক। আমাকে যত্ন করে বক্সে রাখা হয়, আর তোমাদের মতো ঝুড়িতে গাদাগাদি করে রাখা হয় না। ঝুড়িতে রাখা হয় কারণ আমরা আম জনতার ফল। দাম দিয়ে বড়াই করো না স্ট্রবেরি। আমি মাপে বড়, ওজনে ভারী, আর পুষ্টিতে ভরপুর। আমার বিচি দিয়েও তরকারি হয়, আমার উচ্ছিষ্ট গরু ছাগলে খায়। আমি কোনো কিছুই ফেলি না, আমি সর্বগুণে গুণান্বিতা। কাঁঠাল ভাই ঠিকই বলেছে, তবে আমার খোসার সুগন্ধের কথা ভুলে যেও না। আমাকে শুকিয়ে মানুষ রূপচর্চা করে। আমি ভেতর বাহির সবখানেই মানুষের উপকারে আসি। আমি একমাত্র ফল যার নাম আর রঙের নাম একই, কমলা। তোমরা যাই বলো, রূপই আসল। আমি যখন গাছে থোকায় থোকায় ঝুলে থাকি, তখন মনে হয় লাল মখমলের চাদর বিছানো। বাচ্চারা আমাকে দেখলেই লাফালাফি শুরু করে। এই অ্যাট্রাকশন কি তোমাদের কারো আছে? লিচু, তুমি শুধু বাইরের রূপটাই দেখলে। আমার ভেতরে কোনো বিচি নেই, কোনো শক্ত অংশ নেই, পুরোটাই শ্বাস। বাচ্চারা যখন শক্ত খাবার খেতে পারে না, তখন মায়েদের প্রথম পছন্দ আমি। আমি মানুষকে বড় করি, শক্তি দিই। এই নিঃস্বার্থ সেবাই আমার সৌন্দর্য। তোমাদের সবার কথা শুনলাম, কিন্তু মনে রেখো, বেশে মিষ্টি মানেই রোগ। আমি তেতো, আমি কষ, কিন্তু আমি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই। রূপ একদিন নষ্ট হবে, কিন্তু স্বাস্থ্যই সম্পদ। তাই গুণের বিচারে আমি এগিয়ে। মিষ্টি কথায় চিড়ে ভিজে না, কাজে প্রমাণ দাও রূপের চেয়ে গুণের তরি।
জানবে না। বাইরে ফিটফাট ভেতরে তো সবার একই হাল, সত্যিকারের বন্ধু যে জন সেই তো মহাকাল। মিষ্টি কথায় চিড়ে ভিজে না, কাজে প্রমাণ দাও, রূপের চেয়ে গুণের তরি জানবে নাও। বাইরে ফিটফাট ভেতরে তো সবার একই হাল, সত্যিকারের বন্ধু যে জন সেই তো মহাকাল। ওমা গো, এ কি বাতাস! আমার বোটা যে ছিঁড়ে যাচ্ছে, আমি পড়ে যাব। ভাইয়া, আমাকে ধরো, আমি বাতাসে উড়ে যাচ্ছি। আমার সুন্দর স্কিনে ধুলোবালি লাগছে, আমি নষ্ট হয়ে যাব। আপেল ভাইয়া, তোমার তো অনেক শক্তি, আমাকে বাঁচাও প্লিজ। আমি নিজেই তো টিকতে পারছি না লিচু, আমার মুকুলগুলো সব ঝরে যাচ্ছে। আমি তোমাকে বাঁচাতে পারবো না, নিজের জান বাঁচানোই এখন দায়। সরি স্ট্রবেরি, আমার গায়ে দাগ লাগলে আমি এক্সপোর্ট কোয়ালিটি হারাবো। আমি আতা ভাইয়ের পেছনে লুকাচ্ছি, তুমি অন্য ব্যবস্থা দেখো। লিচু, ভয় পেও না, আমি আছি। আমার পাতা অনেক বড় আর চওড়া। তুমি এসো, আমার পাতার নিচে আশ্রয় নাও। আমি তোমাকে ঢেকে রাখব, ঝড়ে তোমার কোনো ক্ষতি হতে দেব না। কলা ভাই, আমাকেও একটু জায়গা দাও। আপেল তো আমাকে ফেলে পালিয়ে গেল। আমি আর রূপের বড়াই করব না, শুধু আমাকে বাঁচাও। সবাই আমার বিশাল শরীরের আড়ালে চলে এসো। আমার শরীর পাথরের মতো শক্ত, বাতাস আমাকে নড়াতে পারবে না। আম, জাম, পেয়ারা, তোরা সবাই আমার পেছনে লাইনে দাঁড়া। আমি দেয়াল হয়ে তোদের বাঁচাবো। আমি শক্ত ডাল কামড়ে ধরে আছি। জাম, বড়ই, তোরা আমার ডালের ফাঁকে ঢুকে পড়। আমাদের শরীর শক্ত, আমরা ছোটখাটো ঝড়ে কাবু হব না। ওরে বাবা, আমি তো বলের মতো গড়িয়ে যাচ্ছি। আতা ভাই, আমাকে ধরো, তোমার গায়ের খাজে আমাকে আটকে নাও। চলে এসো বড়ই। আমার শরীর নরম হলেও আমি ডাল ছাড়ব না। সবাই মিলে একজোট হয়ে থাকো, কেউ একা খেকো না। আমার দানাগুলো মনে হচ্ছে ফেটে বেরিয়ে আসবে। কমলা দিদি, আমাকে একটু জড়িয়ে ধরো। এসো ভাই, আমার খোসা অনেক পুরু, আমরা সবাই গোল হয়ে বসি। একতা থাকলে ঝড় আমাদের কিছুই করতে পারবে না। লিচু, তুমি আমার হাতটা শক্ত করে ধরো। ভিজে গেলে ক্ষতি নেই, কিন্তু পড়ে যেও না। আমি আছি, আমি তোমাকে ছাড়ব না। কলা ভাই, তুমি ভিজে যাচ্ছ, তোমার পাতা ছিঁড়ে যাচ্ছে, তাও তুমি আমাকে বাঁচাচ্ছ। আমি তোমাকে কত অপমান করেছি। ভালোবাসায় কোনো অপমান নেই লিচু, তোমাকে ভালো রাখাটাই আমার আনন্দ। তুমি চুপ করে বসে থাকো, ঝড় বেশিক্ষণ থাকবে না। সবাই আছো তো? কেউ ঝরে পড়েনি তো? কাঁঠাল মামা, তোমার ছায়ায় আমরা সবাই বেঁচে গেছি, তোমাকে স্যালিউট। কাঁঠাল ভাই, আমি নিজেকে রাজা বলি, কিন্তু বিপদের সময় আমি কিছুই করতে পারিনি। তুমি আসল হিরো, তোমার শক্তি আর উদারতার কাছে আমার রূপ তুচ্ছ। কলা ভাই, আমি রূপের মোহে অন্ধ ছিলাম। আমার আপেল আমাকে ফেলে পালিয়েছে, আর তুমি নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচিয়েছ। আজ বুঝলাম, বাইরের সৌন্দর্য নয়, সুন্দর মনই আসল। তুমিই আমার প্রকৃত বন্ধু। বন্ধুরা, এমন আরো মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের SY ড্রিম জোন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল আই বাটনে ক্লিক করুন।